সো গাইজ আমরা এখন এই মোটর ট্রেন্ডসের এই ট্যাঙ্ক গ্রিপগুলো এখানে অ্যাপ্লাই করব, যেটা যেখানে যেরকম লাগবে। প্রথমে ভালো করে এখানে এরা এই অ্যালকোহল সোয়াপ দিয়েছে, এগুলো দিয়ে ভালো করে এই জায়গাটাকে ক্লিন করে নিতে হবে। এই সারফেসগুলোকে ক্লিন করে নেওয়ার পর আমরা এই ট্যাঙ্ক গ্রিপগুলোকে স্টিক করব একটা একটা করে। সো গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমরা ট্যাঙ্ক গ্রিপগুলো লাগানো স্টার্ট করে দিয়েছি। এখানে এটা লাগানো হয়ে গেছে। তার আগে কিন্তু এই অ্যালকোহল সোয়াপ দিয়ে অবশ্যই ক্লিন করে নিচ্ছি। ক্লিন করে নেওয়ার পর আমি এই ট্যাঙ্ক গ্রিপগুলোকে লাগাচ্ছি। আর এই ট্যাঙ্ক গ্রিপগুলো অ্যাকচুয়ালি কোথায় কোনটা ফিট হবে তার জন্য মোটর ট্রেন্ডসের সাইডে পুরো ডায়াগ্রামটা দেওয়া আছে। ওই ডায়াগ্রামটা তোমরা ফলো করে কিন্তু ট্যাঙ্ক গ্রিপগুলো লাগাবে, না হলে এদিক ওদিক হয়ে গেলে কিন্তু অসুবিধা। সো এই ট্যাঙ্ক গ্রিপটা আবার এখানে আমি লাগাবো এমনি করে। চলো এটাকে পিল করে নিয়ে গেল। এটা পিল করাটা একটু দেখে করতে হবে, যাতে অনলি এই রেড পার্টটাই উঠে আসে। তার ঠিক নিচে আছে এই আঠালো, মানে এই স্টিকি জিনিসটা, যেটা খুব সাবধানে যেন ওটা উঠে না আসে। ওটাই আসল জিনিস, ওটাই ধরে রাখবে। সো এটা হচ্ছে স্টিকি দিকটা। এবার এটাকে এইভাবে আমি ফিট করবো। এখানে ফিট করার সময় এই অ্যালাইনমেন্টটা একটু দেখে নিতে হবে। চাপার আগে একবার ভালো করে দেখে নেবে যে প্রপার জিনিসটা ঠিকঠাকভাবে বসেছে কি না। এই যে বসে গিয়ে থাকলে তারপরে জিনিসটাকে চেপে দেবো। চলো এবার চেপে দিই। চাপার জন্য তোমরা একটা হালকা কাপড় ইউজ করতে পারো, সেই কাপড় দিয়ে হালকা হালকা করে চাপতে পারো, কারণ এটা প্লাস্টিকের ট্যাঙ্ক, খুব বেশি কিন্তু চাপাচাপি না। মোটামুটি একটা ঠিকঠাক প্রেশার দিয়ে এটাকে বসিয়ে দিতে হবে। ওভারঅল একটা প্রেশার দিয়ে বসিয়ে দিতে হবে। চলো পরেরগুলো ইনস্টল করি। সো আমাদের এইভাবে লাগানো চলছে, এটা লাগানো হয়ে গেছে। এবার এটাকে এখানে লাগাবো। এই যে আর একটা পার্ট আছে, এটারই অ্যাকচুয়ালি কন্টিনিউশন, সেটা বসবে এই জায়গাটায়। সো তোমরা দেখতে পাচ্ছ আমাদের ট্যাঙ্ক গ্রিপটা লাগানো হয়ে গেছে। এটা হচ্ছে লেফট সাইড, আর এটা হচ্ছে ট্যাঙ্কের ওপর। আমি রাইট সাইডটাও দেখাচ্ছি। এই হলো রাইট সাইড। সো এই ট্যাঙ্ক গ্রিপটা মোটর ট্রেন্ডস থেকে নেওয়া। তোমরা চাইলে ওদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারো। ওকে চলো বাই।